ইরানের সর্বোচ্চ নেতা তথা আয়াতোল্লাহ আলী খামেনেইয়ের পুত্র মোজতবা আলী খামেনেই মেরে ফেলার হুমকি দিয়েছে ইরানের ইসরায়েল ডিফেন্স ফোর্সের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডাফরিন। তিনি সাফ জানিয়েছেন, মোজতবা দুনিয়ায় যেই প্রান্তে থাকুক না কেন তাকে খুঁজে বের করে মারবে ইসরায়েল সেনা। উল্লেখ্য, সংবাদ মাধ্যমে আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী গুরুতর জখম অবস্থায় বর্তমানে মস্কোতে চিকিৎসাধীন ইরানের সর্বোচ্চ নেতা মোজতবা আলী খামেনি। মহল স্পষ্টভাবে জানিয়েছে তারা কেবলমাত্র সামরিক ঘাঁটি বা অস্ত্র ভান্ডার নয় এবং ইরানের শীর্ষ নেতৃত্বকেও সরাসরি টার্গেট করছে। তাদের বক্তব্য অনুযায়ী খামেনেইকে খুঁজে বের করে নির্মূল করার লক্ষ্যেই গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। এই ধরনের মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সাধারণত রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে এভাবে প্রকাশ্যে হুমকি খুব কমই দেওয়া হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগে ইঙ্গিত দিয়েছিলেন যে ইরানের নেতৃত্ব নিরাপদ নয় এবং প্রয়োজন হলে তাদের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়া হবে। এই অবস্থায় বর্তমান হুমকির মাধ্যমে আরো স্পষ্ট হয়ে উঠছে। בלבנון אנחנו תוקפים כל הזמן. היום השמדנו מפקדות של כוח רדואן בלב ביירות. גם כוחות הקרקע ממשיכים לחסל מחבלים ולפגוע בתשתיות טרור של חיזבאללה. אתמול בלילה לוחמי אוגדה 91 שפועלים בשטח לבנון נתקלו במחבלים, חיסלו אותם והשמידו אמצעי לחימה. חיזבאללה בלבנון הוא חלק מכוח קוץ והוא פועל כדי להגן על המשטר ועל משמרות המהפכה. לצד ההגנה אנחנו מאבים את המאמץ ההתקפי עם חטיבות ואוגדות נוספות כדי להסיר את האיום על יישובי הצפון. יש לנו תוכנית לחימה סדורה ומתוכננת היטב. יש לנו עוד אלפי מטרות באיראן ואנחנו מייצרים מטרות נוספות מדי יום. המשטר כבר מוחלש ואנחנו ממשיכים להחליש אותו יותר ויותר מדי יום. הוא מעורער והוא מסתיר את זה מהאזרחים. אתה מדבר פה על שורה של מטרות והישגים אולי חסרי תקדים, אבל סולימאן מסוודה חושף אצלנו היום במהדורה שגורמי ביטחון אומרים לראשונה מתחילת המערכה שאולי צריך לעשות הערכה מחודשת של יעדי הלחימה ושאנחנו לא מתקדמים בקצב שקבענו. איך זה מתכתב עם התדרוכים שלך והתדרוכים שאנחנו שומעים בימים האחרונים? איתי, אנחנו מקדימים את ההישגים שלנו, זה האמת. ההפך הוא הנכון. אנחנו מקדימים את הפעילות שלנו ואת ההישגים שלנו. ההישגים הם גבוהים יותר ממה שציפינו. מכת הפתיחה הצליחה מאוד, ובעקבותיה שאר הפגיעות שאנחנו פוגעים במשטר האיראני. כל המשפחות שהצגתי קודם, אנחנו ממשיכים לתקוף אותם מדי יום ולהעמיק את הפגיעה בהם. עכשיו זה תעשייה וניהול. זה מערכה, זה תוכנית מסודרת ומתמשכת של חיל האוויר שתוקף יום יום, לילה לילה בצורה מסודרת, עם מאות מטוסים במטסים השונים, בכל אחת ממשפחות המטרות האלה, ואנחנו מעמיקים את הפגיעה. כל יום ההישג יואב אבן, חדשות ערוץ 12. האם בעקבות התקיפה של כוחות הבסיג' יגיע הרגע שבו ארצות הברית וישראל יקראו לעם האיראני לצאת לרחובות תוך סיוע אווירי למפגינים? תראה, אנחנו, יואב, מעמיקים את הפגיעה בכל רכיבי המשטר שאמרנו קודם. חשוב לומר פה שאנחנו בצבא, כצבא, אין לנו מטרה להפיל משטר. אנחנו לא מפילים משטר, אנחנו כן יוצרים את התנאים ומערערים אותו כדי שלאורך זמן העם האיראני ייקח את גורלו בידו ויקח אליו חזרה את המדינה הזאת שנלקחה כבת ערובה בידי משטר הטרור הזה. זה הסיפור. לגבי התוכניות שלנו בהמשך אני לא יכול להרחיב. אנחנו נמשיך לפגוע. চলতি বছরের 28 ফেব্রুয়ারি ইরানের উপর যৌথ হামলা চালায় ইসরায়েল এবং আমেরিকা। সেই হামলায় ইতিমধ্যে ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শীর্ষস্থানীয় নেতার মৃত্যু হয়। ইসরায়েল বাহিনীর হামলায় নিহত হন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনেইর। সাম্প্রতিক পরিস্থিতিতে ইসরায়েলের তরফে ইরানের সর্বোচ্চ নেতা মোজতবা খামেনেইকে ঘিরে সরাসরি প্রাণনাশের হুমকি ঘিরে আন্তর্জাতিক মহলে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। ইতিমধ্যে ইসরায়েল দাবি করেছে তারা ইরানের একাধিক উচ্চ পদস্থ নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তাকে টার্গেট করে হত্যা করেছে। এর ফলে ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো চাপে পড়েছে বলে মনে করা হচ্ছে। ইরানের পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে। খামেনেই স্পষ্ট ভাষায় বলেছেন এই ধরনের আক্রমণ ও হুমকির জবাব দেওয়া হবে এবং দায়ীদের মূল্য চোকাতে হবে। অতীতে ইরানের তরফ থেকে কড়া ভাষায় হুমকি দিয়েছিল তৎকালীন দেশের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনেইর ওপর কোন রকম হামলা দেশের সার্বভৌমত্বের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে
এবং এর উপযুক্ত জবাব দেবে তেহরান। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় নিহত হয়েছিলেন আয়াতোল্লাহ আলী খামেনেই। আর তারপর পশ্চিম এশিয়ার নানা দেশে এলোপাথারি হামলা চালায় তেহরান। পুরো বিশ্বের তেল সরবরাহের গুরুত্বপূর্ণ পথ হরমুজ প্রণালীও বন্ধ করে দেয় ইরান। ফের যদি ইরানের আরেক সর্বোচ্চ নেতার ওপর প্রাণঘাতী হামলা হয়, তার প্রভাব যে ভয়াবহ হবে তা নিশ্চিত। এই পরিস্থিতিতে গোটা মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। লেবানন, সিরিয়া এবং উপসাগরীয় অঞ্চলের বিভিন্ন জায়গায় সামরিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে। তেল ও গ্যাস সংক্রান্ত গুরুত্বপূর্ণ অবকাঠামো ঝুঁকির মুখে পড়েছে, যা বিশ্ব অর্থনীতিতেও প্রভাব ফেলতে পারে। ব্যুরো রিপোর্ট, ওঙ্কার বাংলা।